হাই গাইস, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল নেচার ব্লগ। আজকে আপনাদেরকে দেখাতে চলে একটা ইউনিক জিনিস। আর যেহেতু আমার চ্যানেল নেচার ব্লগ নামে পরিচিত, তো আমি নেচার সম্বন্ধে, প্রকৃতির সম্বন্ধে সব কিছু গ্রামীণ এরিয়ার মধ্যে এবং জঙ্গল, পাহাড়, নদী এই সকল সম্বন্ধে আমি বানিয়ে থাকি। পশু, প্রাণী, পাখি এই সকল নিয়ে বানিয়ে থাকি। তো এই সকল ভিডিও পেতে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আরও আগামী দিনে ভালো ভালো ভিডিও দেখতে পান আমার, এবং ইউনিক ভিডিও। এবং আপনারা এই প্রকৃতির যে নেচার যে ভিডিও, সেই ভিডিও অনুভব করতে এবং আনন্দ পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে দেখায় আপনাদের ইউনিক জিনিস হচ্ছে, দেখুন এই যে তাল গাছ, রাস্তার ধারে পুরো তাল গাছ লাগানো আছে। তাল গাছ কীরকম দেখতে হয় দেখুন। এই তাল গাছ হচ্ছে, আপনারা দেখুন তাল গাছ কী ধরনের দেখতে, ছোটো বড় অনেক রকমের তাল গাছ আছে। তালের পাতা, তাল গাছ। এই তাল গাছ আপনাদের এর পূর্ণ হতে প্রায় 20 বছর সময় লাগে তাল গাছ। এবং এই তাল গাছ কেন এদিকে বেশি মানে হয় বা লাগানো হয়, এগুলো বা অটোমেটিক হয়ে যায়, ন্যাচারালভাবেই হয়ে যায় তাল গাছ। তো এই তাল গাছ লাগানোর একটাই কারণ হচ্ছে, তাল গাছ থেকে গ্রামে যে বাড়িগুলো হয়, সেই তাল গাছকে যে ইয়ে করে চেরাই করে যে বাড়ির যে কাঠামোটা হয়, পরিকাঠামোটা হয়, সেই কাঠামোটা তৈরি করার জন্য এই তাল গাছ গ্রামাঞ্চলে মানুষ লাগিয়ে থাকে, ওটা ন্যাচারালভাবে পাওয়ার জন্য, এবং লংজিভিটি অনেক বেশি। এবং এই তাল গাছ হচ্ছে আপনাদের যে কালবৈশাখী ঝড় বা বিভিন্ন সময় যে ঝড় বা আয়লা, এরকম নানা ধরনের যে ঝড়গুলো আসে, সেই ঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই তাল গাছ লাগানো হয়। গ্রামাঞ্চলে, গ্রামের চারদিকে এই তাল গাছ অনেক বেশি বেশি থাকে। তাতে কি হয়, যে ঝড়গুলো আসে, সেই ঝড়কে এই তাল গাছ অনেকটাই রক্ষা করে। কারণ গ্রামের বাড়িগুলো সব ম্যাক্সিমাম মাটির বাড়ি, বা টিন দিয়ে ছাউনি। তো সেই ছাউনি যাতে না উড়িয়ে দেয় ঝড়ের, সেই জন্য চারদিকে তাল গাছ লাগিয়ে রাখে, যাতে ঝড়টা একটু হলেও যে গতিবেগে আসে, গতিবেগটা একটু তাল গাছের মাধ্যমে সেটা একটু কমে যায়। তো এই তাল গাছ অনেক রকম। এখন আপনারা দেখবেন সমুদ্র উপকূলবর্তী এরিয়াতে এখন প্রচুর তাল গাছ লাগানো হচ্ছে। এই তাল গাছ ঝড়ে কিছু করতে পারবে না, এই তাল গাছ সহজে পড়ে যায় না। আমরা বইয়ে পড়েইছি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, আপনারা জানেন ছোটোর থেকেই। তো সেই তাল গাছ কী ধরনের হয় আপনাদেরকে ন্যাচারালভাবে আমি দেখাচ্ছি। এবং এই তাল গাছ এর অনেক গুণ আছে। তাল গাছের সব কিছুই ব্যবহার করা যায় গ্রামাঞ্চলে। তাল গাছের আপনার এই যে পাতা থেকে আরম্ভ করে জ্বালানি পর্যন্ত, এই যে শুকনো পাতাগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হয়, এই যে ডাঁটাগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হয়। এবং এটা পূর্ণ হয়ে গেলে এটা চেরাই করে বাড়িতে লাগানো হয়। এবং কাঁচা তাল পাতা থেকে আপনার হাতের যে পাখা, আমরা ন্যাচারাল যে বাতাস, কারেন্ট চলে গেলে যেটা ব্যবহার করি, হাতের পাখা এই তাল গাছের পাতা থেকেই হয়। এছাড়াও আরও অনেক কিছু কাজে লাগে তাল গাছের, সব জিনিসটাই কাজে লাগে, এর কোনো ফেলানো যায় না বা নষ্ট হয় না। তাল গাছ দেখতেই পাচ্ছেন, রাস্তার ধারে পুরো তাল গাছ লাগানো গ্রামের পাশেই। এবং এই যে তাল দেখছেন, তালের ফল, ফল পড়েছে অনেক। এই তাল খাওয়াও হয়, তালের ফল খাওয়া হয়। আপনাদেরকে এর আগে একটা ভিডিও আমি দেখিয়েছি যে তাল কিভাবে খাওয়া হয়। এবং এই তাল যে পড়েছে, তালের যে বীজ, এই বীজ থেকে অটোমেটিকভাবে যে পড়ে আছে, এইগুলো থেকে তাল গাছ হয়ে যায়। আর এদিকে লাগাতে হয়নি, কিন্তু সমুদ্র উপকূলবর্তী এরিয়াতে এখন গভর্নমেন্টের উদ্যোগে অনেকেই এখন তাল গাছ লাগাচ্ছে। কারণ সমুদ্র উপকূল এরিয়াতে এখন প্রচুর ঝড় বা আইলা এই ধরনের প্রচুর
সম্ভব, তো সেই জন্য ঝড়টাকে কিছুটা রক্ষা করার জন্য তাল গাছ এখন সমুদ্র উপকূলে এখন তাল গাছ লাগানো হচ্ছে এবং তাল গাছ আবার অনেক কিছু কাজে লাগছে এখন কাজে লাগছে। আপনারা বুঝতে পারছেন যে তাল গাছের যে লংজিভিটি এর অনেক বেশি, 100-200 বছরও এর কোনো নষ্ট হয় না। লোহাতে বরং লোহা নষ্ট হয়ে যায় 10-20 বছর পর, কিন্তু এই তাল গাছের যে গুঁড়ি এটা চেরাই করে যদি ব্যবহার করা হয় বাড়িতে স্ট্রাকচার বা কোনো কিছু স্ট্রাকচার যদি বানানো হয়, এই 150-200 বছরও কিছু হবে না। কারণ গ্রামাঞ্চলে যত বাড়ি আছে সব এই তাল কাঠের স্ট্রাকচার দিয়ে বাড়িগুলো বানানো, তাতে 100-200 বছরও কিছু হয়নি। তো সেই জন্য এটাকে এখন অনেকেই অনেক রকমভাবে কাজে লাগাচ্ছে। তো আমাদের গ্রামাঞ্চলের মধ্যে যেটা কাজে লাগে সেটা আপনাদেরকে বললাম। এবং তাল গাছের যে তাল গাছ, ন্যাচারাল তাল গাছ, সেই তাল গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন প্রচুর তাল গাছ এবং তাল এই সময় পেকেছে, বর্ষার সিজন, তাল তাল পড়ে আছে এবং এইগুলো থেকে বীজ হয়ে এটাতে আবার গাছ হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তাল গাছ। আর মোটামুটি আজকে তাল গাছ আপনারাকে দেখালাম অনেকটাই, যতটা সম্ভব হলো আমার পক্ষে। আগামী দিনে আরও হয়তো তাল গাছ নিয়ে আরও ভালো ভিডিও বানাবো, আপনারা কমেন্টে করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন আগামী দিনে ভালো ভালো ভিডিও পেতে এবং নেচার অনুভব করতে এবং আনন্দ পেতে, এনজয় করতে। তো আমি এখানেই শেষ করছি। বেস্ট অফ লাক।